اللهم اخزل من خذل دين محمد ولا تجعلنا منهم اكنو شاقن دكي كتي جبيرات اشاي اشاي تاي كوري الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر وقال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل حرمك وصحة قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك أو كما قال النبي عليه الصلاة والسلام وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه ومقصوده مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما সকলে আওয়াজ খুলে জবান খুলে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ দরুদ যে দরুদ নামাজের মধ্যে আমরা পড়ি দরুদ ইব্রাহিমি সকলে আওয়াজ খুলে পড়ব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মানুষ অনুপাতে দরুদের আওয়াজ শব্দ ছোট হয়েছে। আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে হাদিস বর্ণনা করে বলে গেছেন যে সমস্ত উম্মত দুনিয়াতে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদ পড়বে কিয়ামতের ময়দানে, ওই সমস্ত উম্মত আমার সবচেয়ে বেশি কাছে থাকবে। দরুদ পড়তে টাকা দেওয়া লাগবে? পয়সা কিছুই দেওয়া লাগবে না। অতএব দরুদ পড়ব, জবান দিয়েছেন আল্লাহ, জবানের মালিক কে? আর জোরে বলেন, জবানের মালিক কে? জবানের মালিক যদি আল্লাহ হয়, ক্ষমতা যদি আল্লাহ দিয়ে থাকে, শক্তিও আল্লাহ দিয়ে থাকে, জবানটাও আল্লাহ চালান, তাহলে দরুদের আওয়াজও উঁচু হতে হবে। নবীর কাছে যদি থাকতে চাই তাহলে দরুদকেও আমাদেরকে উঁচু করে পড়তে হবে। সকলে দিল থেকে নবীর ভালোবাসা নিয়ে দরুদের আওয়াজকে উঁচু করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله أسرت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله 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 محمد رسول الله صلى الله عليه وسلم. ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب له ملك ينادي كل يوم لدول الموت وبنود الخراب. قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سورج نے دیا اپنی شعاع ان کو یہ پیغام سورج نے دیا اپنی شعاع ان کو یہ پیغام دنیا ہے عجب چیز کو بھی صبح کو بھی شام دنیا ہے عجب چیز کو بھی صبح کو بھی شام. اے بندہ اے خدا رہو ہر دم میں تو ہوشیار بدعت کا جو بدبو کرے تم کو امام برباد. دنیا میں ہو دنیا کا طلب غار نہیں ہو دنیا میں ہو دنیا کا طلب غار نہیں ہو بازار سے گزر ہو خریدار نہیں ہو بازار سے گزر ہو خریدار نہیں ہو. ایک چشم زدن غافل ازا شاہ نباشی ایک چشم زدن غافل ازا شاہ نباشی
شاید کہ نگاہ کو نادا گاہ نباشی شاید کہ نگاہ کو نادا گاہ نباشی ماں درد جہاں غیر خدا یار نادارے جز یاد خدا ہیچ دیگر کار نادارے جز یاد خدا ہیچ دیگر کار نادارے আলহামদুলিল্লাহ ঐতিহ্যবাহী কামারচর ইসলামী জম সমাজের উদ্যোগে ও বাইতুন নূর জামে মসজিদ উন্নয়ন কল্পে আজকের এই মুহতি জলসার সম্মানিত সভাপতি জাতির মাতার মকর জাতির শ্রেষ্ঠ সন্তান জাতির রাহবার হযরত বুজুর্গ উলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন মুরব্বিন আওয়াম সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহে ছোট ভাই পর্দার আলারে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা সর্বোপরি মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বহুমুখী ফেতনা থেকে ফারেক করে জান্নাতের বাগান বেহেশতের বাগান মাজালিসুল কোরআন তথা উলামায়ে কেরামের সহবতি দ্বীনের নিস্বতি কিছু মূল্যবান নসিহত শোনার ব্যবস্থা করে দিয়েছে সেজন্য কালিমাত শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ আরো শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার এক বিশেষ নিয়ামত দিয়ে কারণ সুস্থতা হলো আল্লাহ প্রদত্ত এক বিশেষ নিয়ামত ঠিক কিনা সুস্থতা এক বিশেষ নিয়ামত দিয়ে আল্লাহ পাক জান্নাতের বাগানে বসায়া দিলেন সেজন্য আবারও শুকর আদায় করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় উঁচু আওয়াজে শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ আমি আপনাদের খেদমতে মহা পবিত্র বাণী কোরআনুল কারীম থেকে একখানা সূরা তিলাওয়াত করেছি মহানবী শ্রেষ্ঠ নবী হায়াতুন নবী জিন্দা নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস অংশ বিশেষ তিলাওয়াত করেছি আয়াত আর হাদিসকে সামনে নিয়ে অল্প কিছুক্ষণ মুজাকারা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন আমলের নিয়তে ইখলাসের নিয়তে বলার তৌফিক দেন আপনাদেরকে বিনয়ের সাথে ধৈর্যতার পরিচয় দিয়ে আমলের নিয়তে শোনার তৌফিক দেন সকলে বলুন আমিন আমি আপনাদের খেদমতে যে সূরাটা তিলাওয়াত করেছি সূরাটা অতি একটা অল্প ছোরা ছোট ছোরা কুরআনুল কারীমের সবচেয়ে ছোট ছোরা সূরাতুল আসর আপনাদের সামনে তিলাওয়াত করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটার ভিতরে কি রাখলেন কি রেখেছেন সূরাটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা দামি একটা সূরা সূরাটার নাম হলো সূরাতুল আসর কোন কোন তাফসীরকারক বলেছেন আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হলে এই সূরাটা শোনায়া দিতেন সূরাটা বয়ান করতেন সূরাটা শোনাইতেন কেন কেন সূরাটা শোনাতেন কেন বলে সূরাটা হলো একটা মূল্যবান সূরা এই সূরাটার উপরে যদি কোনো মানুষ আমল করে তার জিন্দগির পুরা জিন্দগি পরিবর্তন হয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে অনুরোধ করে বলবো পিছনে যারা আছেন সামনে চলে আসেন পিছনে যারা আছি সামনে চলে আসি সব জিনিসের আদব আছে এটা মাহফিল কোরআনের মাহফিল মাহফিলেরও আদব আছে সাধারণ নাজায়েজ খেলা ফুটবল খেলা এটারও একটা আদব আছে পাও দিয়া খেলতে হবে হাতে ধরলে হ্যাম্বল অতএব সব জিনিসের আদব আছে মাহফিল শুনতে আসছেন এলোমেলো অবস্থায় না থেকে সামনে চলে আসুন আমি আপনাদের খেদমতে যে সূরাটা তিলাওয়াত করেছি সূরাটা অনেক বরকতি সূরা এই সূরাটার কোন মানুষ যদি আমলের নিয়তে পড়ে আমল করার নিয়তে বুঝে মানুষের পুরা জিন্দগির পরিবর্তন আসবে
ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা বয়ান করেছেন এই সূরাটা যদি কোনো মানুষ মানে সূরাটার উপরে আমল করে এই মানুষটা দুনিয়া থেকে জান্নাতের মেহমান হয়ে যাবে জোরে বলো সুবহানাল্লাহ আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দের হাজার বছর আগে হাদিস বর্ণনা করে বলে গেছেন যে মানুষ দুনিয়ার সকল মানুষ বিপদগ্রস্ত কারা বিপদগ্রস্ত না যারা কোরআন হাদিস অনুপাতে জীবন চালাবে তারা বিপদগ্রস্ত না তারা জান্নাতের মেহমান তারাই হবে পরকালে যারা দুনিয়াতে কোরআন হাদিস অনুপাতে জীবন চালাবে তারাই হবে পরকালে জান্নাতের মেহমান জোরে বলুন সুবহানাল্লাহ পয়গম্বর এই বয়ান করতে যায়া পাঁচটা জিনিসের কথা বয়ান করেছেন আল্লাহর রাসূল পাঁচ জিনিসের কথা বয়ান করেছেন যে দুনিয়ার মানুষ যদি পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করে এই মানুষটা দুনিয়া থেকে জান্নাতের মেহমান জোরে বলুন সুবহানাল্লাহ পাঁচটা জিনিস পয়গম্বর বয়ান করেছে বলে পাঁচটা জিনিস কি পাঁচ জিনিসের উপর যদি মানুষ আমল করে পাঁচটা জিনিস আসার আগে আগে যদি পাঁচটা জিনিসের কদরদানি করে কদর করে আল্লাহর আদালতে মানুষটার দাম বেড়ে যায় পাঁচটা জিনিস কি বয়ান করেছে পয়গম্বর এই পাঁচটা বয়ান করে আলোচনা শেষ করে দেব অতএব আলোচনায় শুরু করার আগে একটা কথা বলতে চাই কেউ উঠবেন না বিনয়ের সাথে বসুন নম্রতার সাথে বসুন কেউ ওঠা বসা করবেন না আলোচনা শেষ করে দেব অল্প কিছুক্ষণ আলোচনা করব পাঁচটা জিনিসের কথা বলে শেষ করব আল্লাহর রাসূল দেড় হাজার বছর আগে বলেছেন পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করো قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل حرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك আল্লাহর পয়গম্বর পাঁচটা জিনিস বয়ান করেছেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসের বয়ান করেছেন মুমিন আল্লাহর পয়গম্বর দেড় হাজার বছর আগে বলেছেন পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করো আজকে যদি কদরদানি নাই কেন মুমিন আজকে মানুষ কদর করতে জানে না আল্লাহর পয়গম্বর দেড় হাজার বছর আগে বলেছেন পাঁচটা জিনিসের কদর করো এক নম্বর হলো ইগতানিম খামসান ক্বাবলা খাম শাবাবাকা ক্বাবলা হারামিক ওরে পয়গম্বরের উম্মতের দল আল্লাহর নবী বয়ান করতে যাইয়া এক নম্বর বয়ান করেছেন ওরে নবীর উম্মতের দল হায়াত নামের গাড়িটা অচল হওয়ার আগে আগে নিজের যৌবনের গাড়িটার কদর কর আল্লাহর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত নামের গাড়িটা ভারতকে উপরত হওয়ার আগে আগে যৌবনের কদর করার জন্য আল্লাহর পয়গম্বর বলেছেন ওরে মুমিন ভাই খেয়াল করে তাকায়া দেখো যৌবনের কদরদারি নাই যৌবনকে হেলাই হেলাই কাটাইতেছি আল্লাহর কসম আরে মুমিন ভাই যৌবন হেলাই হেলাই কাটায়ও না যৌবনের গাড়িটা যদি দুর্বল হয় যৌবনের গাড়িটা যদি অচল হয়ে যায় আল্লাহর কসম তোমার কোনো দাম নাই ওরে পয়গম্বরের উম্মতের দান যৌবনের গাড়িটা যদি অচল হয়ে যায় আরে যুবক ভাই তোমার বাবার চেহারার দিকে তাকাও তোমার বাবাও তো তোমার মতন ছিল রে মুমিন বাবার চেহারাটা অচল হয়ে গেছে দুর্বল হয়ে গেছে তোমাকে দুর্বল হতে হবে অতএব অহংকারী মনোভাব নিয়ে চলিও না রে মুমিন ওরে যুবক ভাই মনে করতেছ আমি যুবক মরব না আল্লাহর কসম পয়গম্বর বয়ান করছে হায়াত নামের গাড়িটা দুর্বল হয়ে যাবে
দুনিয়ার সকল মেলাগুলি ভেঙ্গে যাবে, তোমার খবর থাকবে না। পয়গম্বরের উম্মত, এই দুনিয়া আমাদের মিছে দুনিয়া, দুনিয়ার পিছনে ঘুরে ঘুরে হায়াত নামের গাড়িটা অচল করতেছ কেন রে মুমিন ভাই? অতএব হায়াত নামের গাড়িটার কদর করো, হায়াত নামের গাড়িটার কদর করো, যৌবনের কদর করো, ভারতকে আসার আগে আগে যৌবনের কদর করো, যৌবন হারাইয়া কদর করলে কোনো লাভ হবে না। অতএব পায়া ধরে বলে যে নবীর উম্মত, যৌবনের গাড়িটার কদর করো রে ভাই। দুই নাম্বার পয়গম্বর বয়ান করেছেন, শাবাবাকা কবলা হারামি ওয়াসিহাতা কবলা সুকুমি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাম্বার বয়াল করেছেন, হায়াত নামের গাড়িটার আল্লাহর পয়গম্বর দুই নাম্বার বয়ান করেছেন, অসুস্থতা আসার আগে আগে সুস্থতার কদর করার জন্য। ওরে মুমিন ভাই, সুস্থ অবস্থায় কত বাহাদুরি দেখাম, অসুস্থ অবস্থায় কত মানুষ হসপিটালে ঘুমায়া আছেন, সুস্থতার জন্য চিৎকার করে বলতেছেন, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, সুস্থ করে দাও। ওরে পয়গম্বরের উম্মত, সুস্থতার গাড়িটার কদর করো, অসুস্থতা আসার আগে আগে, কারণ সুস্থতা বড় নিয়ামত। সুস্থতার নিয়ামত যদি হারাও, অসুস্থ আসলে চিল্লাইলে কোনো লাভ হবে না। অতএব অসুস্থতা আসার আগে আগে সুস্থতার কদর করো। আল্লাহর পয়গম্বর বলেছেন সুস্থতার কদর করার জন্য, সুস্থতার কিভাবে কদর করবো রে মুমিন যুবক ভাই? আল্লাহর কসম তাকায়া দেখো, আশরাফ আলী তানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে বয়ান করেছেন, মানুষ কেউ মরতে চায় না। ওরে পয়গম্বরের উম্মত, কেউ মরতে চায় না, সবাই থাকতে চায়, বলে দুনিয়া হলো মিছে দুনিয়া, এই দুনিয়ায় সব থাকতে চায়, কেউ মরতে চায় না। আমি থাকতে চাই, টাকাওয়ালা হতে চাই, বাড়ির মালিক হতে চায়, সবাই চায় থাকতে, কিন্তু অসুস্থতা আসার আগে আগে সুস্থতার কদর করে না। অসুস্থ অবস্থায় হসপিটালের বেডে শুইয়া লাইফ স্পোর্টে বাঁচতে চায়, আইসিউর ভিতরে গিয়ে টাকা খরচ করে বাঁচতে চায়, কিন্তু সুস্থতার কদর করে না। আশরাফ আলী তানভী রহমাতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা হায়াত নামের গাড়িটার কদর করো, সুস্থতার নামের গাড়িটার কদর করো, অসুস্থতা আসার আগে আগে কিভাবে কদর করবারে মুমিন? বলে হসপিটালে যাইবি, কারণ হসপিটালে যাইয়া মানুষদেরকে দেখবি কি অবস্থায় শুয়ে আছেন, হসপিটালের মধ্যে বেডে শুইয়া হাজার মানুষ কান্না করতেছে, আল্লাহ আমাকে সুস্থতা দাও, আমি সুস্থ হতে চাই, কিন্তু আল্লাহ সুস্থতা দেই না রে মুমিন, আল্লাহ তোকে সুস্থতার এত সুন্দর গাড়ি দিয়েছেন। আল্লাহর পয়গম্বর বয়ান করেছেন, এই দেহটা সুস্থ দেহ, এই দেহটার কোনো একটা অঙ্গ যদি নষ্ট হয়ে যায়, কোনো একটা সাইড যদি নষ্ট হয়ে যায়, এই গাড়িটার কোনো মূল্য নাই। ওরে পয়গম্বরের উম্মত, খেয়াল করে দেখো, বাবার যৌবন থাকতে বাবার কত দাম, বাবার টাকা আছে, বাবা সন্তানের কাছে দামি মানুষ, বাবার টাকা নাই, বাবার পয়সা নাই, সন্তানের কাছে বাবার কোনো দাম নাই। ওরে পয়গম্বরের উম্মত মুরব্বী যুবক ভাই, খেয়াল করে কথা বলি বুঝো, আল্লাহর পয়গম্বর বলেছেন, যখন তোমার টাকা থাকবে, পয়সা থাকবে, সকলে তোমাকে দাম দেবে, সকলে তোমাকে সালাম দেবে, টাকা থাকবে না, পয়সা থাকবে না, কেউ তোমাকে দাম দেবে না রে মুমিন, কেউ তোমাকে সম্মান করবে না। অতএব হায়াত নামের গাড়িটা অচল হওয়ার আগে আগে যৌবনের কদর কর, মৃত্যু আসার আগে আগে যৌবনের কদর কর, অসুস্থতা আসার আগে আগে সুস্থতার গাড়িটার কদর কর। আশরাফ আলী তানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ সবাই বাঁচতে চায়, কেউ মরতে চায় না, কেউ মরতে চায় না। ওরে পয়গম্বরের উম্মতের দল, হায়াত নামের
গাড়িটা আশরাফ আলী তানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন হায়া নামের গাড়িটা নিয়ে সবাই দুনিয়ায় থাকতে চায় কিন্তু থাকতে পারে না কারণ হায়া নামের গাড়িটা চালানোর সিস্টেম বোঝে না হায়া নামের গাড়িটা অতি অল্প সময় দুর্বল হয়ে যায় ওরে মুমিন হায়া নামের গাড়িটা যদি সবল করতে চাও বলে হায়া নামের গাড়িটার ভিতরে দুইটা জিনিস ভালো করে ঢোকায়া দাও একটা হলো আল্লাহর জিকির ঢোকায়া দাও দুই নাম্বার হলো ইবাদত বাড়ায়া দাও ইবাদত বাড়ায়া দাও ওরে মুমিন হায়াত নামের গাড়িটার ভিতরে ইবাদত ঢোকায়া দাও হায়াত নামের গাড়িটার ভিতরে হায়াত নামের গাড়িটার ভিতরে কলবের ভিতরে জিকির ঢোকায়া দাও ওরে পয়গম্বরের উম্মত জিকির কিভাবে ঢোকাইবা রে মুমিন বলে জাকিরিনদের মজলিসে চলিয়া যাও আল্লাহর জিকির যারা করে তাদের মজলিসে চলিয়া যাও অযথা সময় নষ্ট করিও না অযথা সময় নষ্ট করিও না জাকিরিনদের মজলিসে চলিয়া যাও মুসলমান ইমানদার গো তিন নাম্বার পয়গম্বর বয়ান করতেছেন ওয়া ফারাগাকা কাবলা শুগুলিক পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন শাবাবাকা কাবলা হারামি ওয়া সিহাতা কাবলা শুকুমি ওয়া গিনাকা কাবলা ফাকিরিক ওরে পয়গম্বরের উম্মত আল্লাহর নবী তিন নাম্বার বয়ান করতেছেন ওয়া গিনাকা কাবলা ফাকিরিক তোমার ধন সম্পদ অট্টালিকা আছে দালান কোটা বাড়িঘর আছে তুমি বড় ধনওয়ালা টাকাওয়ালা পয়সাওয়ালা ওরে মুমিন ভাই ধনগুলি বিলীন হওয়ার আগে আগে সম্পদগুলি হারানোর আগে আগে সম্পদের কদরদানি করো সম্পদগুলি যদি হারায়া যায় এই সম্পদগুলি আর পাওয়া যাবে না সম্পদ নিয়ে বাহাদুরি করিও না আজকে অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা টাকার গরমে কথা কয় টাকার গরমে গরিবকে ধমক দিয়া কথা কয় ওরে পয়গম্বরের উম্মত টাকার গরমে গরিবকে লাথি মারে টাকার গরমে টাকার পাওয়ারে গরিবের সম্পদ লুণ্ঠন করে খায় টাকার গরমে রিকশাওয়ালাকে ধমক দেয় টাকার গরমে সিনজির ড্রাইভারকে ধমক দেয় আল্লাহর কসম টাকাওয়ালা ভাই এ টাকার মালিক আল্লাহ বানাইছেন টাকা আকাশে কাল থাকবে না দুনিয়াটার নিয়ম হলো এরকম অতএব টাকা নিয়ে বাহাদুরি দেখায়ও না টাকার বাহাদুরি গরিবের সাথে দেখায়ও না টাকার বাহাদুরি রিকশাওয়ালার সাথে দেখায়ও না রিকশাওয়ালার সাথে দেখায়ও না রে মুমিন রিকশাওয়ালার দিলটা বড় নরম রিকশাওয়ালা যদি আল্লাহর আদালতে বিচার দিয়ে দেয় আল্লাহর সাথে সাথে টাকাওয়ালা তোমাকে ধ্বংস করে দেবে ঠিক কি না অতএব টাকাওয়ালা ভাই এ ধনওয়ালা ভাই টাকার অহংকার নিয়ে মানুষকে ধমক দিয়ে কথা বলিও না পায়ে ধরে বলে যাই টাকাওয়ালা ভাই পয়গম্বর বলেছেন ধন সম্পদ বিলীন হওয়ার আগে আগে ধন সম্পদ নষ্ট হওয়ার আগে আগে সম্পদের কদর করো ওরে পয়গম্বরের উম্মা চার নাম্বার নবী বয়ান করেছেন ওয়া ফারাগাকা কাবলা শুগুলিক অফশোর টাইম ও পয়গম্বরের উম্মত কর্ম ব্যস্ততা আসার আগে আগে অফশোর টাইমের কদর করো অফশোর টাইমের কদর নাই যুবক ভাই আজকে অফশোর টাইমে তুমি ক্রিকেট খেলায় সময় দাও ফুটবল খেলায় সময় দাও আল্লাহর ইবাদত করতে মন চায় না ওরে যুবক ভাই গান শুনতে মনে চায় বিভিন্ন নত্য নাটকের নাটক দেখতে মনে চায় সিনেমায় সময় কাটাইতে পারো টিভির সামনে বসে সময় কাটাইতে পারো আল্লাহর পয়গম্বর বলেছেন ওয়া ফারাগাকা কাবলা শুগুলিক তোমার অফশোর টাইমকে কদর করো কর্ম ব্যস্ততা আসার আগে আগে কর্ম ব্যস্ততা যদি এসে যায় তোমার অফশোর টাইমের জন্য কান্নেও কোনো লাভ হবে না এই কারণে পয়গম্বর বলেছেন অফশোর টাইমের কদর করো মুমিন ভাই অফশোর টাইমের কদর করো কিভাবে করবে হে মুমিন অফশোর টাইমে ইবাদত করো মসজিদে যা অফশোর টাইমে আল্লাহর ইবাদত করো অফশোর টাইম পেছো দাওয়াতু তাবলীগে চলে যা দাওয়াতের কাজে বের হও অফশোর টাইম পেছো আল্লাহর রাস্তায় বের হয়ে যাও জাকিরিনদের মজলিসে সময় দাও অফশোর টাইমে আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ আমার রিজিকের ফয়সালা করো অফশোর টাইম দ্বীনের কাজে লাগাও আজকে দেখা যায় অফশোর টাইম যুবক ভাই বিভিন্ন গান নৃত্য নাটক
দেখেন ওর যুবকের দল পায় ধরে বলিয়া যায় অফশোর টাইম যদি পুরায়া যায় আর এই টাইমের কদর করলে পাওয়া যাবে না পাঁচ নাম্বার পয়গম্বর বয়ান করেছেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক হায়াতাকা ক্বাবলা মাউতিক আল্লাহর পয়গম্বর বয়ান করেছেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক হায়াত নামের গাড়িটা অচল হওয়ার আগে আগে মৃত্যু নামের গাড়িটা আসার আগে আগে হায়াতের কদর করো আমাদের আজকে হায়াতের কদর নাই কি কারণে হায়াতের কদর নেই মুমিন বলে হায়াতটা যাতাই সাতাই বিলীন করা হয় আবার হায়াত নামের গাড়িটা যাতাই চাতাই চালানো হয় হায়াত নামের গাড়িটা সঠিক জায়গায় চালাও হায়াত নামের গাড়িটা যদি অচল হয়ে যায় আল্লাহর কসম মুমিন আল্লাহর পয়গম্বর বলেছেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক হায়াত নামের গাড়িটা যদি অচল হয় এই অচল গাড়ি নিয়ে জান্নাতে যাওয়া যাবে না যদি গাড়িটা দুর্বল হয় এটা নিয়ে জান্নাতে যাওয়া যাবে না হায়াত নামের গাড়িটা সবল হতে হবে কি সবল কি সবল আরে মুমিন ভাই পয়গম্বর বলেছেন হায়াত নামের গাড়িটার ভিতরে তিনটা জিনিস ভালো করে ঢুকায়া দাও আরে পয়গম্বরের উম্মত হায়াত নামের গাড়িটার ভিতরে তিনটা জিনিস ভালো করে ঢুকাও হায়াত নামের গাড়িটাই তিনটা জিনিস কি ঢুকাইবা মুসলমান ইমানদার গো এক নাম্বার ইমান কি মজবুত করতে হবে দুই নাম্বার হায়াত নামের গাড়িটার মধ্যে ইমান মজবুত লাগবে শিরিক মুক্ত ইমান আল্লাহর সাথে যারা শরীক করে আল্লাহর সাথে যারা শরীক করে শরীক অংশীদার করে এমন তাদের সাথে জীবন চালায় না হায়াত নামের গাড়িটা শিরিক মুক্ত ইমান লাগবে দুই নাম্বার হলো হায়াত নামের গাড়িটার ভিতরে জিকির লাগবে হায়াত নামের গাড়িটা যে চালাইবা আল্লাহ বলা একজন ড্রাইভার লাগবে মুসলমান ইমানদার গো আল্লাহ বলা ড্রাইভার হলো একজন ভালো পীরের হাতে হাত দিয়া দাও চরমনার ময়দানে যাও চরমনার শায়েখের হাতে হাত দাও যেখানে আল্লাহ বলা পাইবা ওখানে হাত দিয়া দাও ওখানে আল্লাহওয়ালা ড্রাইভারের হাতে হাত দিয়া দাও তুমি যদি জান্নাতে যেতে চাও আল্লাহওয়ালা ড্রাইভারের হাতে হাত দিয়া দাও এই পাঁচটা জিনিসের কদর নাই এই কারণে মানুষ বিপদগ্রস্ত আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়েছে ওয়াল আস সময়ের কসম যুগের কসম আল্লাহর পাক আল্লাহ পাক বলেছেন সময়ের কসম ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত মানুষ ক্ষতিগ্রস্ত কারণ মানুষের কাছে সময়ের কদর নাই মানুষের কাছে সময়ের কদর নাই আল্লাহর পয়গম্বর বলেছেন সময়ের কদর করো সময়ের কদর যারা করবে তারাই হবে জান্নাতের মেহমান জোরে বলুন সুবহানাল্লাহ জান্নাতের মেহমান যদি হতে চায় সময়ের কদর করতে হবে আর সময়ের কদর করব কি দিয়ে কোরআন হাদিস দিয়ে আমার সময় কোন পথে ব্যয় করব কোরআন হাদিস রিচার্জ করে করে আমার সময় ব্যয় করতে হবে কোরআন ওয়ালাদের মজলিসে গিয়ে আমার সময় হিসাব করে চালাতে হবে ঠিক কি না বলুন আমাদের সময় হিসাব করতে হবে এই কারণে আল্লাহ বলেছেন ওয়াল আস যুগের কসম খাইয়া বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর মানুষ বিপদগ্রস্ত মানুষগুলি বিপদগ্রস্ত কেন কেন মুমিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর মানুষ হক কথা বলে না সবর করে না হক কথা বলতে চায় না হক যারা বলে তাদের বিরোধিতা করে বলে যারা হক কথা বলে তাদেরকে কেউ সাপোর্ট করে না হক কথা বলে না এই কারণে মানুষ বিপদগ্রস্ত কোরআনের বিরুদ্ধে কথা বলা হয় কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় কোনো মানুষ কথা বলে না আরে মুমিন ভাই 90 ভাগ মুসলমানের দেশ এই দেশে যদি কোরআনের বিরুদ্ধে কেউ কথা কয় এই দেশের বিরুদ্ধে এই দেশে নবীর বিরুদ্ধে যারা স্লোগান দেয় কোরআনের বিরুদ্ধে যারা স্লোগান দেয় ওরা হলো নাম্বার ওয়ান এর বেয়াদব তাদের বিরুদ্ধে আমাদের জবানকে খুলে কথা বলতে হবে ঠিক কিনা
যদি আমাদের জীবন চলে যায় মুমিন তবে কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে আমরা স্লোগান দিতে হবে যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের স্লোগান দিতে হবে রে মুমিন আর না হয় আল্লাহর আদালতে হিসাব দিতে হবে পয়গম্বর বলেছেন সকল মানুষ দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে আল্লাহর আদালতে জবাব দিতে হবে আল্লাহর পয়গম্বর বলেছেন قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته او كما قال النبي عليه الصلاه والسلام আল্লাহর পয়গম্বর বলেছেন সকল মানুষ হলো দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে আল্লাহর আদালতে হিসাব দিতে হবে অতএব দায়িত্বর হিসাব যদি দিতে হয় তাহলে আমাকে কোরআন হাদিস মোতাবেক জীবন চালাতে হবে ঠিক কি না বলুন কোরআন হাদিস মোতাবেক জীবন চালাতে হলে জীবন তরি যদি আমি চালাইতে চাই এই দুনিয়া থেকে যখন আমার আলোটা নিবে যাবে কবর জগতে আমি চলে যাব আল্লাহর রাসূল বলেছেন মানুষ যখন কবর জগতে চলে যায় মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় দুনিয়ার ধন সম্পদ কিছুই তার কবরে যায় না আল্লাহর রাসূল 1500 বছর আগে হাদিস বর্ণনা করেছেন এর আল্লাহর রাসূল বলেছেন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহ আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলা তিনটা জিনিস তার কবরে যায় এক নাম্বার হলো সাদাকায়ে জারিয়া যেটা আমি মসজিদ মাদ্রাসার উন্নয়নের কাজের জন্য আমি দিয়ে গেলাম দুনিয়া থেকে আমি আখেরাতের অ্যাকাউন্টে জমা করলাম এটা আমার দুনিয়া থেকে আখেরাতের অ্যাকাউন্টে জমা হবে